আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন এই ধরনের ভিডিও নিত্য নতুন আপনাদের কাছে নিয়ে আসবো তো আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকে যে মেন টপিকটা নিয়ে আপনাদেরকে বলবো, তো আপনারা কীভাবে MI5-এর যখন আপনারা কলিং করছেন বা যে কোনো গান চালাচ্ছেন বা মোবাইল অটোমেটিক সাউন্ড প্রবলেম হচ্ছে, মানে আপনাদের লাউড স্পিকার দিয়ে আপনাদের চড় করে আওয়াজ হচ্ছে, সেই প্রবলেমটা আপনারা কিভাবে সলিউশন করবেন আমি সেইটা আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তবেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা প্রবলেমটা সলিউশন করবেন। তো আমার কাছে সেটটি রয়েছে, MI5-এর সেট রয়েছে, তো আমি খুলে রেখেছি। তো আপনাদেরকে আমি চালু করেও দেখিয়ে দেবো আওয়াজ হচ্ছে কি না। তো চলুন, আমি বেশি দেরি করব না, আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এক এক করে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন, বেশি দেরি করব না, আপনাদের কাছে ভিডিওটা আমি প্রথমে আমি কী করব, প্রথমে আমি চেক করে দেখিয়ে দেবো। তো এখনও পর্যন্ত আমি খুলিনি, তো চেক করে আমি দেখে দিচ্ছি চালু করা। তো আমাকে সিমটাও লাগিয়ে নিতে হবে, তবে আপনাদেরকে ভালো করে বোঝাতে পারবো। তো আমি সিমটাও লাগিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, তবে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো এবার দেখতে পেয়েছেন আওয়াজটা কেমন হচ্ছে। তো এইটি হচ্ছে মোবাইলের প্রবলেম। তো এই প্রবলেমটাই আপনাদেরকে আমি সলভ করে দেখাবো। তো মোবাইলের কীরকম আওয়াজ হচ্ছে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। তো পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই জন্য হয়তো কল লাগাতে পারবো না। তো আমি দেখছি যদি কল লাগানো যায়। লাগছে না, তো চড় করছে, আপনাদেরকে আমি সাউন্ডটা আগেও দেখিয়েছি। তো স্পিকার চড় করছে, আমি সেই প্রবলেমটাই আজকে আপনাদেরকে সলিউশন করে দেখাবো। তো চলুন, আমি বেশি দেরি করবো না, সেটটা আমি প্রথমে অফ করে নিচ্ছি। তো আমি ব্যাটারিটা তুলে নিই। তো দিয়ে আপনাদেরকে কী করতে হবে, প্রথমে তো আপনাদেরকে পাওয়ার সাপ্লাইটা আগে দেখে নিতে হবে এখান থেকে। তো পাওয়ার সাপ্লাইটা আপনাদের ঠিক রয়েছে কিনা। তো প্রথমে আপনারা কী করবেন, তো মিটার দিয়ে আপনারা চেক করে নেবেন। তো আমি মিটার দিয়ে চেক করে নিচ্ছি তো শর্ট রয়েছে কিনা। সব পাওয়ার সাপ্লাই আপনাদের ঠিকই রয়েছে। তো আপনাদেরকে কী করতে হবে, তো আপনারা এখান থেকে এটা ওপেন করে নেবেন। তো দেওয়ার পরে আপনাদের দেখবেন এখানে একটি আইসি রয়েছে। তো এইখানে যে আইসিটি রয়েছে আপনারা এখানটা হালকা করে আপনাদেরকে হিট করতে হবে। তো আপনারা কিভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দেবো। আপনারা ধীরে ধীরে আপনারা এগুলোকে হিট করে নেবেন। তো আপনাদেরকে কী করতে হবে, পেস্টটা আগে করতে হবে, আপনারা এমনিভাবে করলে আপনাদের হবে না। তো আপনাদেরকে আমি দেখে দিচ্ছি কীভাবে করবেন। তো আপনারা এইভাবে এখানে পেস্ট দিয়ে দেবেন। তো দেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এইবারে আপনারা এরকম ব্রাশ নিয়ে আপনারা পুরো বোর্ডটাতে আপনারা এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পরে আপনাদেরকে পুরো এইখানটায় হিট করতে হবে, পুরো মাদারবোর্ডটা দেওয়ার পরে আপনাদের প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। হিট দিয়ে দেবো, মাদারবোর্ডটাতে আমি হিট করে নেব।
আমি পুরো মাদারবোর্ডটা হিট করে নিয়েছি। তো কিছুক্ষণ আমি এটা ঠান্ডা হতে সময় দেবো, তারপরে আমি সেটটা অন করে দেখব সাউন্ডটা হচ্ছে কি না। তো গাইস এবারে কী করবো, কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দেওয়ার পর আমি কানেকশানগুলো লাগিয়ে নেব। দেওয়ার পর আমি এবার দেন চালু করব। তো আমি ক্লিপটা লাগিয়ে দিয়েছি, এখানে যে ক্লিপটা লাগানো ছিল তো আমি ক্লিপটা লাগিয়ে দিয়েছি। তো এখান থেকেই আপনাদের এই জায়গা থেকে সাউন্ড প্রবলেম আপনাদের আসে। এখানে ছোট ছোট কম্পোনেন্ট লাগানো রয়েছে, তো এখান থেকে প্রবলেমটা আপনাদের স্পিকারের আসে। তো এবারে কী করব, আমি সেটটা চালু করব। চালু করে আমি দেখব প্রবলেমটা সলিউশন হয়েছে কিনা। তো একটুক্ষণ আপনাদেরকে সময় লাগবে হয়তো ঠান্ডা হতে। আমি তবুও চালু করে দেখে নিচ্ছি। তো আমি এখানে চালু করে নিয়েছি। তো এবারে দেখব প্রবলেমটা হচ্ছিল কি না। তো প্রথমে আমি দেখতে পেয়েছিলেন যে প্রথমে আমি সেটটা অন করার পরে সাউন্ডটা আসছিল। তো এরপরে দেখুন সাউন্ডটা আসছে কিনা সেটাও আমি দেখিয়ে দেবো। তো সাউন্ডটা এখনও পর্যন্ত আসছে না। তো প্রবলেমটা মনে হচ্ছে সলভ হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবেই প্রবলেমটি সলিউশন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, তারাও যাতে এই শর্টকাট প্রবলেমটা দেখে সলভ করতে পারে, সেই জন্য আপনাদের কাছে আমি ভিডিওটা নিয়ে এলাম। তো আমি এখানে দেখে নেব। তো আপনাদেরকে আমি সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আপনাদেরকে প্রথমে খুলতে হবে। তো আপনাদেরকে এই কম্পোনেন্ট ছোটো ছোটো যে কম্পোনেন্টগুলি রয়েছে তো এখানে, তো এইগুলোকে আপনাদেরকে আগে চেক করতে হবে বডির সাথে বা মাইনাস প্লাস দেখে। তো আপনাদের প্রবলেমটা যদি সলভ হয়ে যায়, তো দেখতে পেয়েছেন এখানে সাউন্ডও দিচ্ছে সব কিছু। তো আপনারা এইভাবে প্রবলেমটি সলিউশন করতে পারবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা জানি না, তো তবুও আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো সাউন্ডটা অলরেডি হচ্ছিল, তো আর প্রবলেমটা হচ্ছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।